খুল্লনার গর্ভসঞ্চার। দশমী জন্মতিথি তনয় লাভ তথি। শুভযোগে গুরুবার, সকল দোষহীন বিচার করিল দিন। প্রথম গর্ভের সঞ্চার। শঙ্খ বীণা বেণী কাঁসর বাজে সানি। পটহ মদঙ্গ বাজনা স্বস্তিক বাচন। কবে দ্বিজগণ গণেশ করি আরাধনা। দেবতা মণ্ডপে টাঙ্গায়ে চদ্রাতপে কটরা পুরিয়া চন্দন। জালিয়া পঞ্চদ্বীপে জাহ্নবী জল শিপে করিল সংকল্প বাচন। চৌদিকে দাসীগণ পূজার আয়োজন করিল নৈবেদ্য রচনা। পূজিল দিবাকর গোবিন্দ গদাধর গৌরীর করিল অর্চনা। পূজিল প্রজাপতি কমলা সরস্বতী বাসব আদি দিকপালে। ইচ্ছিয়া কার্যপুষ্টি পূজন কইল ষষ্ঠী চন্দন ধূপ দীপ মালে। ব্রাহ্মণ শুভকালে অনল কুণ্ড জালে আরাধে সুখে প্রজাপতি। গ্রহের শান্তি ঋদ্ধি করিল গ্রহশুদ্ধি বুঝিয়া জ্যোতিষের গতি। লোহিত পট্টবাসে পড়িয়া পতি পাশে বসিল সুন্দরী খুল্লনা। যজ্ঞের ধূম দেখি লোহিত দুই আঁখি করিল আসন বন্দনা। সরিয়া পুরহর দম্পতি জুরি কর মিহিরে কইল অর্ঘ্যদান। রচিয়া নানা ছন্দ সুকবি মুকুন্দ পাঁচালী কলির বন্ধন। অন্যান্য অনুষ্ঠান। দক্ষিণা শতেক ধেনু দিল সদাগর। হোমের তিলক ভালে দিল দ্বিজবর। বেদমন্ত্রে আশীর্বাদ কইল দ্বিজগণ। কৌতুকে যৌতুক দেয় যত বন্ধুগণ। আগুজান ধনপতি পশ্চাতে খুল্লনা। কাঁসর দগর আদি বাজায় বাজনা। ক্ষীর তিল পিঠালিতে করিয়া মণ্ডলী। দধি থুয়ে যায় সাধু তিনটি পুতলি। খুল্লনা লহনা তাহা ধরিল অঞ্চলে। পরিহাসী জন দেখি হাসে কুতূহলে। বন্ধুজনে সদাগর করে পুরস্কার। আসন বসন স্বর্ণ রৌপ্য অলঙ্কার। সবারে বিদায় দিল পুরী অভিলাষে। দিন কাটাইল সাধু হাস্য পরিহাসে। নিরামিষ অন্ন দোহে করিল ভোজন। ফিরিয়া ডাবরে দোহে কইল আচমন। কর্পূর তাম্বুলে কইল মুখের শোধন। বিনোদ মন্দিরে সাধু করিল শয়ন। হোথাসুরপুরে কইল কালীয় দমন। নাচে মালাধর নৃত্য দেখে দেবগণ। পদ্মাবতী সঙ্গে মাতা করিয়া বিচার। মালাধর অঙ্গে রহে হয়ে অলঙ্কার। অভয়ার চরণে মজুক নিজ চিত। শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। মালাধরের অভিশাপ। গৌরী সঙ্গে ত্রিপুরারি গঙ্গায় সাজয়ে তরি। কৃষ্ণ কথায় কুতূহলী মন ভাবে সমাকুল চিত। নারদ গায়েন গীত বিরচিয়া কালিয়া দমন। শ্যামল সুন্দর তনু করতলে ধরে বেণু। আজানুলম্বিত বনমালা। শ্রবণে কুণ্ডল দোলে কপালে বিজুলি খেলে। বাহুযুগে হেম তার বালা। প্রভু বিশ্বম্ভরকায় যশোদা নন্দন রায় ভয়ে ভঙ্গ দেয় ফণিগণ। ফিরি ফিরি বনমালী দেয় ঘন করতালি। নাগগণ লইল শরণ। নৃত্য করেন মালাধর তাথিনী তাথিনী থিনি। মৃদঙ্গ মন্দিরা ধ্বনি ঘন ঘন বাজিছে নূপুর।
গণেশ পাখাজু পানি, তাথই তাথই ধ্বনি, নন্দী ভৃঙ্গি ধরে করতাল। হরিহর পদ্মজনী নৃত্য দেখে মহামুনি, হরিধ্বনি করে মহাকাল। যশোদা নন্দন কাছে ধ্রুপদ তাণ্ডব নাচে, ইন্দ্রের কুমার মালাধর। মুখর নূপুর শালী কালী মাথে দিয়া তালি, দেখি আনন্দিত পুরহর। 100 ফণাশালী দারুময় দেখি কালী, মাথে আরোহিল মালাধর। গলে শোভে গুঞ্জামাল, শিবে শিখি পুচ্ছ জাল, গৌরাঙ্গ রঞ্জিত কলেবর। হয়ে সবে একতালি, পঞ্চতালে হয়ে মেলি, গান গীত গোবিন্দ মঙ্গল। গোবিন্দ মঙ্গল শুনি সবে করে হরিধ্বনি, সবার হৃদয়ে কুতূহল। নত নহে সেই জন, নাট ছলে নারায়ণ, করিলা তাহারে পদাঘাতে। ঘন পরে ত্যাজি ফনা, শত মুখে বহে ফেনা, খুব শ্বাস মুখ নাসা পথে। ভাবে সমাকুল কেশ, ধরিয়া নন্দের বেশ, আহ্লাদে নাচেন পঞ্চানন। যশোদার বেশ ধরি তাণ্ডব করেন গৌরী, পুলকিত তরুলতাগণ। নাচে তুষ্ট কৃত্তিবাসা, দিল নিজ কণ্ঠভূষা, হারমাল বিভূতিভূষণ। কনক কুণ্ডলহার হীরার গাঁথনি যার, প্রসাদ করেন দেবগণ। মণি আভরণ মাঝে হার মালা নাহি সাজে, দেখিয়া হাসেন মালাধর। সবার অন্তর্যামী বুঝিয়া প্রমথ স্বামী, কোপ দৃষ্টে চাহেন শঙ্কর। কোপে কম্পে কলেবর ডাকিয়া বলেন হর, মূঢ়মতি শুনো মালাধর। বুঝিলাম তোর মতি কেবল কপট স্তুতি, তহু লোভী ধনের কিঙ্কর। আমি উদাসীন জন, হরিভক্তি পরায়ণ, নাহি সোনা রূপা আভরণ। তোরে দিলু দিব্যমালা, কর তাই অবহেলা, এই মালা শ্রীনিকেতন। যতবার মইলা গৌরী তার নিদর্শন ধরি, হারের করিলু কণ্ঠহার। যে জন পরশে হারে, তারে লক্ষ্মী নাহি ছাড়ে, এই মালা ত্রিভুবন সার। এই তো মালার গুণ, সাবধান হয়ে শুন, পূর্বে ছুঁয়েছিল দশানন। মালার পুণ্যের পাকে বিদিত ভুবন লোকে, পরাজয় কইল দেবগণ। ধনের করিয়াস যেই জন হরিদাস, তার ভক্তি কেবল ব্যাপার। যেন মতি তেন গতি, ঝাট চল বসুমতি, কুলে জন্ম লহ বেনিয়ার। হেন বাক্যে হবতুণ্ডে কুমারের পরে মুণ্ডে, ভাঙ্গিয়া শতেক ধরাধর। চরণে ধরিয়া হরে কুমার বিনয় করে, গাইল মুকুন্দ কবিবর। মালাধরের স্তুতি। চরণে ধরিয়া স্তুতি করে মালাধর, এইবার অপরাধ ক্ষম মহেশ্বর। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি সনাতন, তুমি জলসায়ী সর্বহেতু নারায়ণ। তুমি অর্ক তুমি বোম তুমি হুতাশন, তুমি ইন্দ্র তুমি চন্দ্র তুমি প্রভঞ্জন। তুমি যোগ তুমি ধর্ম সুখ মোক্ষ কাম, বিফল জনম তার তুমি যাবে বাম। বিশ্বনাথ নাম ধরো ভুবনে বিদিত,
লঘু দোষে গুরুদণ্ড নহে তো উচিত। এতেক স্তবন যদি করে মালাধর, প্রসন্ন হইয়া তারে বলেন শঙ্কর, দেবমানে মহিতলে থাকো 4 মাস, কর গিয়া অভয়ার ব্রতের প্রকাশ। আমার সেবক তথা আছে ধনপতি, তার বনিতার গর্ভে লইবে উৎপত্তি। এতেক বচন যদি বলে কামরিপু, দেখিতে দেখিতে তার লুকাইল রপু। অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। মালাধরের মর্তলোকে গমন। শিবের বচন শুনি মালাধর বলে বাণী, হয়ে অতি বিষাদিত মতি। তোমার ইঙ্গিত পায়া আদেশিলা মহামায়া, মরে দিলে বিষম আরতি। কান্দিছেন মালাধর হইয়া কাতর তর, গুরুতর মনির সন্তাপে। ত্যাজিয়া অমরপুরী দেবরূপ পরে হরি, কেমনে গোঙাবো নররূপে। নাহি মোর অপরাধ, বিনা দোষে অবসাদ, দিল মোরে দেব শূলপাণি। অভয়ার নিজ সাধে আমার পরাণ বধে, 2 নারী হইল অনাথিনী। পদ্মাসনে করি ধ্যান, যোগেতে ছাড়িল প্রাণ, পড়িয়া রহিল কলেবর। উজানি নগরে স্থিতি, খুলল না সে ঋতুমতি, প্রবেশিল তাহার উদর। তাহার বনিতাদয় সঙ্গে অনুমৃতা হয়, ত্যাজিয়া আপন ঘরপুরী। শোকেতে উন্মত্ত বেশ, গলিত ললিত কেশ। আম্রের পল্লব করে ধরি, অলক্তক দিয়া পায়, অগুরু চন্দন গায়। 2 সতী করে চারুবেশ, স্বর্গ মন্দাকিনী তীরে স্নান করি নদী নীরে, অনলেতে করিল প্রবেশ। তার এক জিউ লয়ে সিংহল পাটনে গিয়ে, জন্মাইল শালবান ঘরে। উজানি নগরে স্থিতি আর জিউ জয়াবতী, প্রবেশিল বিক্রম কেশরে। মহামিশ্র জগন্নাথ হৃদয় মিশ্রের তাত, কবিচন্দ্র হৃদয় নন্দন। তাহার অনুজ ভাই চণ্ডীর আদেশ পাই, বিরচিল শ্রী কবি কঙ্কন। ধনপতির পিতৃশ্রাদ্ধের আয়োজন। দেবীর আরতি পায়, মর্তে মালাধর যায়, প্রবেশিল খুলল না উদরে। মধুমাস সুপ্রকাশ, খুলল নার পূর্ণ আশ, নিজ গর্ভে ধরে মালাধরে। একদিন পাঠশালে সখা সঙ্গে পাশা খেলে, হাস্য পরিহাসে ধনপতি। হেনকালে পুরোহিত হয়ে তথা উপনীত, নিবেদন করে তার প্রতি। কি কব ভায়া, পাঁজি দেখি আইলু ধায়া, শুনহ আমার নিবেদন। এই শীত ত্রয়োদশী, খুড়া হইলা স্বর্গবাসী, বলিবারে তার প্রয়োজন। পিঞ্জর গড়াতে গেলা, করিয়া পাশার খেলা, 1 বর্ষ গোঙাইলে তথা। বৎসর তোমার বাসে, জ্ঞাতি বন্ধু নাহি আসে, ইথে নাহি কহ কোনো কথা। এই পুরী উজাবনি, সকলে তোমারে জানি। ধনবান খ্যাত সদাগর, ব্রাহ্মণ যেমন রবি, কুলীন পণ্ডিত কবি। আসিবে যতেক দ্বিজবর, তুমি লোকে খ্যাত দাতা। শুনিয়া শ্রাদ্ধের কথা, তোমার পিতার খ্যাতিতিথি। আসিবে ব্রাহ্মণ ভাট, করি চাহি পাটে পাট। জোর গড়া কাঁচা চাহি ধুতি,
আল চাল ডাল বড়ি শতিক টঙ্কার করি চিরা কলা দধি গুয়া পান ঘৃত দুগ্ধ মৎস্য রাশি জোরে জোরে চাহি খাসি জ্ঞাতি কুটুম্বের চাহি মান আমি তব পুরোহিত অনুক্ষণ চাহি হিত পিতৃকার্যে ভায়া দেহ মন সেবক পাঠাও হাটে বন্ধুরে আনিতে ভাটে করহ পিতার প্রয়োজন পুরোহিত কথা শুনি ধনপতি মনে গণি দেশে দেশে পাঠাই বার্তন সপ্তগ্রাম বর্ধমান যায় ভাট স্থানে স্থান বিরচিল শ্রী কবি কঙ্কন। কুটুম্ব সমাগম। দ্বিজমুখে শুনি সাধু পিতৃকার্য শুদ্ধি সামগ্রীর সংযোগ করিল যথাবিধি দেশে দেশে আছে যত সকুটুম্ব জ্ঞাতি প্রত্যেকে সবারে পাতি লিখে ধনপতি ব্যবহার সন্দেশ গুবাকে নিমন্ত্রণ ঘরে ঘরে দিয়া আইসে কাণ্ডার বুলন বর্ধমান হইতে বেনে আইসে ধূসদত্ত সর্বজনে গায় যার কুলের মহত্ব চম্পাই নগরে আইসে চাঁদ সদাগর সঙ্গে লক্ষ্মী সদাগর চাপিয়া কুঞ্জর কর্জনার বেনে আইসে নামে নীলাম্বর নয় ঘোড়া নয় ভাই বিনোদ নস্কর গণেশপুরের বেনে সনাতন চন্দ তারা দুই সহোদর গোপাল গোবিন্দ আইসে বসুলা যার বাড়ি 10 ঘরা সপ্তগ্রামের বেনে শ্রীধর হাজরা সাঁকো হইতে বেনে আইসে নামে শঙ্খদত্ত রাত্রিদিন বহে যার 8 ঘোড়া রথ বিষ্ণুদত্ত আইসে গায়ে পামরি আঁচলা 7 ভাই আসে তার 7 খান দোলা কাইতি হইতে আসে যাদবেন্দ্র দাস রঘুদত্ত আইসে যার যার গ্রামে বাস আইসে গোপাল দত্ত তেঘবার বেনে রাত্রিদিন চলে বার্তনের কথা শুনে ত্রিবেণীর 10 ভাই আইল বামরায় কেহ আসে তরে মাকে কেহ আইসে নাই রামদত্ত আইসে যাব বাড়ি লাউগা পাঁচরার বেনে আইল চণ্ডীদাস খাঁ সাতগা হইতে আসে বেনে বামদা বিষ্ণুপুরের বেনে আসে ভগ্যবন্ত খাঁ বাসুদত্ত আইল যার বাড়ি খণ্ডঘোষ কুলে শিলে ব্যবহারে যার নাহি দোষ গেতনের মধুদত্ত আইসে 5 ভাই মাধব যাদব হরি শ্রীধর বলাই সাধুর শ্বশুর আইল নামে লক্ষ্যপতি নানা ধন লয়ে আইসে সাধুর বসতি একে একে বণিকের কত করো নাম 700 বেনে আইসে ধনপতি ধাম কেহ লয় পতধূলি কেহ দেয় কোল নমস্কারে আশীর্বাদে হইল গণ্ডগোল সবারে বসায় সাধু লোহিত কম্বলে কর্পূর তাম্বুল সবে দিল কুতূহলে অভয়ার চরণে মজুক নিজচিত শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। শ্রাদ্ধ সমাপ্তি। তিল তুলসী গঙ্গাজল কূপ বটু রম্ভা ফল জব দুর্বা কুসুম চন্দন ধূপ দীপ ঘৃত দধি আয়োজন নানাবিধি শ্রাদ্ধ করে বেনের নন্দন শরীর শত দুর্গাবাণী দ্বিজ করে বেদ ধ্বনি নিয়োজিত কইল কুশাসন দ্বিজগণ তার ঘরে চতুর্বেদ গান করে যজ্ঞেশ্বরে করে আরাধন কপাল জুড়িয়া ফোঁটা বসিল ব্রাহ্মণ ঘটা সগল্লাদ পামরি কম্বলে ক্রতুর
সময়ে বান্ধা ওপরে টাঙ্গায় চান্দা, ধূপে আমোদিত কৈলস্থলে। পাদ্য অর্ঘ্য গন্ধদান, দ্বিজগণে সাবধান, পাত্রবিধি মতো করে দান। যথাবিধি পিণ্ডদান, শ্রাদ্ধ করি সমাধান, ব্রাহ্মণেরে করে বহুমান। যার যত অভিলাষ, পুরায় সবার আশ। হেমরূপা বৎস ধেনু দিয়া, শত শত দ্বিজবর, আইসে সাধুর ঘর, পূজে সবে সন্তোষ করিয়া। চন্দন কুসুম মালা, ভরিয়া কনক থালা, সাধু চলে বান্ধব পূজনে। দামুন্ডা নগরবাসী, সঙ্গীতের অভিলাষী, শ্রীকবি কঙ্কন রসভণী। সম্মান প্রাপ্তির জন্য বিবাদ। মনে ভাবে সাধু, আগে করি কার পূজা? সবার অধিক বটে চাঁদ মহাতেজা। গৌত্রেতে দুর্বাসা ঋষি কুলের প্রধান, ইহার অগ্রেতে পূজা কে বা পায় আন? এমন বিচার সাধু করি সখাসনে, আগে জল দিল চাঁদ বেনের চরণে। কপালে চন্দন দিয়া মালা দিল গলে, এমন সময়ে শঙ্খদত্ত কিছু বলে। বণিক সভায় আমি আগে পাই মান, সম্পদে মাতিয়া নাহি করো অবধান। যে কালে বাপের কর্ম কইল ধূসতত্ত্ব, তাহার সভায় বেনে হইল ১৬০০। ১৬০০ আগে শঙ্খদত্ত পাইল মান, ধূসতত্ত্ব জানে ইহা চন্দ্রমতিমান। ইহা শুনি ধনপতি করিল উত্তর, সেই কালে নাহি ছিল চাঁদ সদাগর। ধনে মানে কুলে শিলে চাঁদ নহে বাঁকা, বাহির মহলে যার ৭ মরাই টাকা। ইহা শুনি হাসি কহে নীলাম্বর দাস, ধন হইতে হয় কিবা কুলের প্রকাশ। ৬ বধূ যার ঘরে নিরস হয় বার, ধন হেতু চাঁদ বেনে সভা মধ্যে ষাঁড়। চাঁদ বলে, তোরে জানি নীলাম্বর দাস, তোমার বাপের কিছু শুনো ইতিহাস। হাটে হাটে তোর বাপ বেচিত আমলা, যতন করিয়া তাহা কিনিল অমলা। যতন করিয়া তাহা কিনিল অবলা। নিরন্তর হাতাহাতি বারবধূ সনে, নাহি স্নান করি বেটা বসিত ভোজনে। করির পুটলি সে বান্ধিত ৩ ঠাঁই, সভা মধ্যে কহ কথা কিছু মনে নাই। নীলাম্বর দাস কহে, শুনো বামরায়, পসরা করিলে তাহে জাতি নাহি যায়। করির পুটলি বান্ধি জাতির ব্যবহার, এটো চোপা খাইলে নহে কুলের খাখার। নীলাম্বর দাস রামরায়ের শ্বশুর, ধনপতি গঞ্জি কিছু বলয়ে প্রচুর। জাতিবাদ নহে ভাই, যদি হয় রঙ্গ, বনে যায়া ছাগ রাখে এ বড় কলঙ্ক। কহে তথা কিছু বলে কেহ দেয় সায়, বিড়ম্বিত হরিবংশ শুনে রামরায়। দামুন্ডা নগরবাসী প্রভু রামাদিত্য, শিশুকাল হইতে তাই সেবা করি নিত্য। অভয়ার চরণে মজুক নিজ চিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। হরিবংশ কথা। বেনে বৈশে এক যায়, শুনে সাধু রামরায়। হরিবংশ কহে দ্বিজবর, বিপক্ষ বণিক হাসে, কেহ বা নিষ্ঠুর ভাসে। হেট মুখে রহে সদাগর। কংস বলে, শোনো ভাই, আপনার দোষ গাই। নহি উগ্রসেনের তনয়, দুঃশীল দানব বংশ, ভুবনে বিদিত কংস।
কি কারণে উগ্রসেনে ভয়? জন্মের ভাজন মাতা, যার বীর্য সেই পিতা। সুতরূপে হয় অন্য কায়, লোকে অপযশ গায়, যার জাত কংসরায়। লেখা গেল দেবতা সভায়, পুরাণ বসন ভাতি, অবলা জনের জাতি রক্ষা পায় অনেক যতনে। যথা তথা উপনীত, দুহাকার অনুচিত, হিত বিরচিয়া দেখো মনে। শৈশবে রক্ষিবে তাত, যৌবনেতে প্রাণনাথ। বৃদ্ধকালে তনয় রক্ষিতা, বেদে নাহি দিয়া মন, উগ্রসেন অভাজন। অন্তঃপুরে না রাখে বনিতা, রূপে যিনি দেবমায়া। উগ্রসেনের জায়া, মোর মাতা কেশিনী অঙ্গনা। শুনো তার দৈবগতি, ছিল রামা ঋতুমতী। জল খেলা করিল কামনা, সঙ্গে শতদাসীগণ। জল বিহরণে মন, দেখে রামা পর্বতের শোভা। দুঃশীল দেখিতে পায়, মোহিত হইল তাই। কেশিনী দেখিয়া বহু লোভা, বুঝিয়া কার্যের গতি। দুঃশীল দানবপতি, ধরে উগ্রসেনের মূরতি। আসিয়া কানন আগে, তারে আলিঙ্গন মাগে। রামা ভাবে যেন নিজ পতি। দুঃশীল দৈত্যের ভয়ে রামা অনুমান করে, এই বুঝি নহে মোর পতি। কামরূপী কোনজন হরিল আমার মন, কে করিল মোর হেন গতি। সতীর হৃদয়ে ভয়, তিল অর্ধ নাহি বয়। নাহি কহে হাস্যরস কথা, সন্দেহ করিয়া মনে আসি নিজ নিকেতনে। স্বামী দেখি মনে ভাবে ব্যথা, এসব রহস্যবাণী আসিয়া নারদ মুনি কহিল আমায় উপদেশ। সেই সময় হইতে অন্য নাহি লয় চিতে, উগ্রসেনে নাহি ভক্তিলেশ। বনে ফিরে যার নারী, বিফল তাহার গাড়ি। তার কেন বিবাহের সাধ, যার অক্ষেপণ বিনে যায়া ফিরে বনে মনে। অবশ্য তাহার জাতিবাদ, অধ্যয়ন সমাধান। দ্বিজে দিল হেমদান, পাঠক বন্ধন করে পুঁথি। খলখলি বেনে হাসে, শ্রী কবি কঙ্কন ভাসে। চণ্ডীপদে করিয়া প্রণতি। ধনপতির প্রতি রামায়ণের দৃষ্টান্ত। কলহে আরোপী মন, রামদত্ত রামায়ণ শুনে ধনপতি বিড়ম্বিতে। বিপক্ষ বণিক যত, রামদত্ত অনুগত। শুনে রামায়ণ এক চিতে। সীতার উদ্ধার হেতু শ্রীরাম বান্ধিলা সেতু। পার হইলা শ্রী রঘুনন্দন। সুগ্রীব অঙ্গদ নল, হনুমান কপিবল। বেরিল লঙ্কার উপবন। বিভীষণ পরাভবে রামের শরণ লোভে। গড় বেড়ে কপি দেয় থানা। বিহার উদ্যান ঘর, ভাঙ্গে যত কপিবর। তরুবর ভাঙ্গে রাম সেনা। ইহা শুনি দশানন, নিয়োজে রাক্ষসগণ। ত্রিশিরা নিকুম্ভ ইন্দ্রজিতে। দেবান্তর মহোদর, নবান্তক নিশাচর। অতিকায় আদি শত সুতে। বিষম সমরে ধীর, সুগ্রীব অঙ্গদ বীর। পনস কুমুদ হনুমান, চপেট চাপড়ে বন। করয়ে বানরগণ।
যত সেনা ত্যাজিল পরাণ। সুমিত্রা নন্দন বাণে ইন্দ্রজিৎ পরে রণে, পরাভবে চিন্তিত রাবণ। কুম্ভকর্ণে প্রবোধিল রাম বাণে, সে মইল দশানন করে বহুরণ। রামের সাধিতে মান ইন্দ্র পাঠাইল যান, সেই জানে সারথি মাতলি। চরিবাম সেই জানে, বুঝেন রাবণ শনে, দেখি দেবগণ কুতূহলী। বাণে মহামন্ত্র পড়ি ব্রহ্মাস্ত্র ধনুকে জুড়ি, মারিলেন রাবণের বুকে। রথ হইতে বীর পরে কদলি যেমন ঝরে, শোণিত নিকলে 10 মুখে। রাবণ পড়িল রণে ইন্দ্রের সন্তোষ মনে, বিভীষণ বৈশে সিংহাসনে। করি শুভক্ষণ বেলা চড়িয়া পাটের দোলা, সীতা আইলা রাম সম্ভাষণে। সীতার বদন দেখি রঘুনাথ হয়ে দুঃখী, হেড মুখে বলেন বচন। রচিয়া ত্রিপদী ছন্দ পাঞ্চালি করিয়া বন্ধ, বিরচিল শ্রী কবি কঙ্কন। শীতে এক নিশা যার নারী পরগৃহে থাকে, শীতে এক নিশাকাল যার নারী পরগৃহে থাকে, অনুদিন তাহাকে গঞ্জয়ে সর্বলোকে। চিরদিন ছিল সীতা রাবণ ভবনে, আরোপিল রঘুকুলে কলঙ্ক কেমনে। তোমাকে জানো কি আমি সতী ভালো জানি, ভুখিল বাঘের ঘরে যেমন হরিণী। সাগর বান্ধিয়া সীতা বান্ধিল রাবণ, উদ্ধারিয়া দিল সীতা যাহ যথা মন। হেন বাক্য হইল যদি রঘুনাথ তুণ্ডে, আকাশ ভাঙ্গিয়া পড়ে জানকীর মুণ্ডে। মূর্ছিত হইয়া সীতা পড়ে ভূমিতলে, সুমিত্রা নন্দন তার শিরে জল ঢালে। অনেক যতনে সীতা পাইল চেতন, কৃপাময় রঘুনাথ বলেন বচন। রচিতে আমার কাছে যদি লয় মতি, সভায় পরীক্ষা দেও যদি হও সতী। এমন শুনিয়া সীতারামের ভারতী, পরীক্ষা লইতে সীতা দিলা অনুমতি। মরাল বাহনে ব্রহ্মা কইল অধিষ্ঠান, পরীক্ষা করিলা সীতা সভা বিদ্যমান। পরীক্ষাতে শুদ্ধ হইল জনক নন্দিনী, রাম সহ বাস ঘরে রঞ্জিলা রজনী। প্রখর মুখর বড় অলঙ্কার কুণ্ড, সভা মধ্যে কয় কথা ঘন নারে মুণ্ড। চতুর্দশ ভুবনের রঘুনাথ নাথ, ব্রহ্মা আদি দেব যারে করে প্রণিপাত। তার জায়াবন্দী ছিল অপেক্ষণ বিনে, পরীক্ষা করিয়া তারে নিলেন ভবনে। শ্রীরাম হইতে কিবা বড় ধনপতি, বনে ছাগ লয়ে যার ভ্রমিল যুবতী। সদা ভ্রমে যেই বনে শতেক মাতাল, সেই বনে তার জায়া ছাগল রাখাল। দোষগুণ তার না করিল বিচারণ, খুলল না রান্ধিলে দেখি কে করে ভোজন। খুলল না পরীক্ষা দেখ যদি হয় সতী, তবে নিমন্ত্রণে দিব সবে অনুমতি। উচিত কহিব তাহে কি আছে শঙ্কা, পরীক্ষা না হইলে দিবে 1,00,000 টঙ্কা। এতেক বচন যদি বলে অলঙ্কার, বণিক সমাজে তার করে পুরস্কার। ঝাড়ি হাতে ধনপতি ছলে ঘরে চলে, লহনা গঞ্জিয়া কিছু সদাগরে বলে। শঙ্খদত্ত বলে চলো সবে ঘরে যাই, লক্ষপতি দত্ত দেয় রাজার দোহাই। অভয়ার চরণে মজুক নিজচিত, শ্রী কবি কঙ্কন গান মধুর সঙ্গীত। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন
পরবর্তী পর্বে চোখ রাখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও প্রতিটি পর্ব মিস না করার জন্য বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের অভিমত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। অনেক ধন্যবাদ। নমস্কার।